এইটা আর একটা কনসোল মিক্সচার। এটা একটা মিনি স্টুডিওর জন্য মোটামুটি একটা ভালো একটা জিনিস। এখানে মাইক, এখান থেকে স্পিকার আউটপুট দিতে পারবেন, কিবোর্ড দিতে পারবেন। আমি প্যাকেটটা একটু দেখাই আপনাদের, প্যাকেটটা দেখলে বুঝতে পারবেন। এখানে কন্ডেন্সার মাইক, গিটার, কিবোর্ড, এখান থেকে সিডি চালাইতে পারবেন। এই কানেকশনটা এখানে ল্যাপটপ দিতে পারবেন, মনিটরে আউটপুট দিতে পারবেন, মোবাইল থেকে ব্লুটুথের মাধ্যমে কোনো এক্সট্রা সাউন্ড দিতে পারবেন, হেডফোন ব্যবহার করতে পারবেন। পেন ড্রাইভের মাধ্যমে যদি কোনো সাউন্ড অ্যাড করতে চান আপনারা, সাধারণত যেটা হয়ে থাকে আমাদের ফেসবুক, ইউটিউব বা আদার্স অপশনগুলোতে, এইটার মধ্যে সবই আছে, এর মধ্যে দেওয়া আছে, এটা আপনারা করতে পারবেন। এটার সুবিধা অনেক। এটার আমাদের এখানে আসলে সব কিছু চালিয়ে দেখানো সম্ভব না, যার কারণে আমরা সংক্ষেপে বিবরণটা করে দিই, পরিচয় করায় দিই। এই সাউন্ড অনেকগুলো সাউন্ড কন্ট্রোল করা যায় এখান থেকে। এটার মূল্য হচ্ছে আপনার 2800 টাকা। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোনের মাধ্যমে, অথবা আমাদের শোরুমে এসে, আমাদের দোকানে এসে, সেই ক্ষেত্রে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।